চাই গো দুই চাই গো শ্যামী আমার গাই তুলনা তাহার নাই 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 গো দুই চাই গো দুই চাই গো দুই চাই গো দুই চাই গো কঙ্কনা নদীর ধারে ভোরবেলা নিয়ে যাই তারে দুর্বাদল ঘন মাঠে নদীর ধারে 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 সারা বেলা চড়াই গো দুই চাই গো দুই চাই গো দুই চাই গো দুই চাই গো দেবখানি কাচ্ছি কমকারো যত দেখি তত লাগে কাছে বসে যাই বুকে উত্তর দেয় সে চোখে পিঠে মনে রাখে মাথা ডাক্তার হাত বুলাই গো দুই চাই গো দুই চাই গো দুই চাই গো দুই চাই গো দেখো আমার কথা শোনো রাতে লহ করে যাই রাখিতে যাব আমি দিলাম করে তোমরা যত পারার মেয়ে তোমরা যত পারার মেয়ে তোমরা যত পারার মেয়ে
ওরা কপাল আমার কি বলেছে চোখে জল দাও, ওরা কপাল আমার কি বলেছে চোখে জল দাও, কিন্তু আপন জাতির কেউ। হ্যাঁ গো মা, সেই কথাই তো বলে দিলেন তিনি, তিনি আমার আপন জাতের লোক। আমি জানলে সে যে মিথ্যা, সে যে মিথ্যা, সে যে দারুণ মিথ্যা। শ্রাবণের নয়নে তার যদি নাম দাও চন্দা, তাহলে কি জাত খুঁজিবে তার অসুচি হবে কি তার জীবন। তিনি বলে গেলেন আমার নিজের নিন্দা করোনা। কি কথা বলিস তুই, আমি যে তোর ভাষা বুঝি নে, তোর মুখে কি দিল এমন পানি, আপনি কি কেউ ঘর করেছে তোকে তোর কত জন্মের সাথে, আমি যে তোর ভাষা বুঝি নে। এই নতুন জন্ম, নতুন জন্ম, নতুন জন্ম আমার, এই নতুন জন্ম, নতুন জন্ম, নতুন জন্ম আমার। বাজলো দুপুরের ঘণ্টা, ঝা ঝা করে রোদ্দুর। স্নান করাতেছিলেন গোপালায় মা মোরা বাছুরটিকে, সামনে সে দাঁড়ালেন বদ্ধ ভিক্ষু মামা, বললেন জনদা জনদা জনদা। শিউরে উঠল দেহ আমার, চমকে উঠল প্রাণ, শিউরে উঠল দেহ আমার, চমকে উঠল প্রাণ। কথা মন্ত্র করেছে কে তোকে, তোর পথজানো প্রাণ দিয়েছে কে, মন্ত্র করেছে কে তোকে, কথা মন্ত্র করেছে কে তোকে। সে যে পথিক আমার, হৃদয় পথে পথিক আমার। হায় রে আমার সুর তো এলো না, এলো না, এ পথে এলো না, আর সে যে চাইলো না। আকাশের চাঁদের কানে হাত বাড়াসে, আমি চাই কারে আমারে দিলেন যিনি, সেবিকার সম্মান ঝরে পড়া হতে তুলে নিলেন যিনি দক্ষিণ করে, আমি চাই কারে। সামদেশেতে খুঁজে খুঁজে হলো শেষকালে ঠিকায়, ভাগ্যে দেখা দিলেন লোকগাথায়। সামদেশেতে খুঁজে খুঁজে হলো শেষকালে ঠিকায়, ভাগ্যে দেখা দিলেন লোকগাথায়। রানীমার পোষা পাখি কোথায় উড়ে গেছে, সেই নিদারুণ সুখে ঘুমে তার চোখে পৌঁছানোর দুঃখ, ফিরিয়ে এনে দিতে হবে তোকে পৌঁছানোর দুঃখ।
তোকে মন্ত্র করে ফিরে আনতে হবে খেলা সবই তবে তো চারণের দোষ ও গো মা, ওই মাথায় তো ভালো মন্ত্র জানিস তুই, মন্ত্র পড়ে দে তাকে তুই এনে। ওরে সর্বনাশী, কে কথা তুই বলি মনে নিয়ে খেলা, শুনে বুক কেঁপে ওঠে ভয় মরে। আমি ভয় করি রে মা, ভয় করি রে, ভয় করে মা, কাছে সাহস যায় রে। তুই যে আমার বুঝে রাখ, তুই যে আমার তোর কথাতে চলেছি পাপের পথে তাকিও সে। তুই যে আমার হে পবিত্র মহাপুরুষ, আমার অপরাধের শাস্তি দাও। আমার সখী তোমার অনেক গুণে বড়, তোমায় করিব অসম্মান, তবু প্রণাম, তবু
সহে না সহে না অনামিকা পালের পরিচালনায়। ওকে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করব না। একটি সত্যি অসাধারণ অনুষ্ঠান, একদম পুরোপুরি রাবীন্দ্রিক অনুষ্ঠান যেরকম হওয়া উচিত। কোনো অতি আতিশয্য নেই, অতি আধুনিকতা নেই, একদম অত্যন্ত ক্লাসিক একটি অনুষ্ঠান। খুব কম দিন, অত্যন্ত অল্প কয়েকটি ওয়ার্কিং ডে পেয়েছে অনামিকা, তার মধ্যেই ওই ছাত্রীদের তৈরি করেছে। এদের অনেকেই কিন্তু প্রথাগতভাবে নাচ শেখে না। আমি
একটু সামনে এসো, যারা অংশগ্রহণ করলো তাদের নামগুলো বলছি, তোমরা একটু দর্শকদের উদ্দেশ্যে নমস্কার জানাবে। প্রকৃতি অর্থাৎ নাম ভূমিকায় চণ্ডালিকা প্রকৃতি, সম্পূর্ণা গুছাই, মা আশা মাখাল, দইওয়ালা সাচি দুগর, দইওয়ালা সাচি দুগর, চুড়িওয়ালা ঝর্ণা সাঁতরা, আনন্দ পৌলমী ভান্ডারী, ফুলওয়ালির দল সুশ্রী, টুসু, দিশা, অরূপা ও সৌমিনী, অনুচর পূজা, দিয়া, ঈশিকা, ডাকিনীদের দল সুচিস্মিতা, পিউ, মিষ্টু, সুফিয়া, মেয়ে ও পুরুষদের দল সমৃদ্ধা, জাগৃতি, গীতশ্রী, মধুশ্রী, অন্বেষা, মৌলি ও পূর্বা। আমি অনামিকাকে একটু সামনে ডেকে নিচ্ছি। আর বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিদ্যালয়ের আমাদের মাননীয় কণিকাদিকে অনুরোধ করছি অনামিকাকে একটু সম্বর্ধনা দেওয়ার জন্য, কারণ অনামিকা তো কণিকাদির প্রাক্তন ছাত্রী। স্যার তো নিশ্চয়ই আছেন। মহুয়া পাল, তুমি প্রস্তুত থাকবে রাধারানী ফিরের নাচের জন্য। চৈতালি দাস প্রস্তুত থাকবে।